মিঠু, তুমি জুম্মার নামাজ নিয়ে একটি গজল বলে শোনাও তো। তাহলে যারা জুম্মার নামাজকে ভালোবাসে তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সারা সপ্তাহের সেরা দিন এই যে জুম্মাবার, খোদার রহমত নেমে আসে, খুলে জান্নাতের দুয়ার। আসুন সবাই মসজিদে যাই, ছাড়ি দুনিয়ার কাজ, হৃদয় দিয়ে আদায় করি জুম্মার নামাজ। পড়ব দরুদ নবীর প্রতি, মুছব চোখের পলক, জুম্মা মুবারক, জুম্মা মুবারক।